আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আজ একটি নতুন কাজ আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, একটি কাজ নিয়ে এলাম। সেটি হচ্ছে সিঙ্গার 24 ইঞ্চি এলইডি। দেখুন ডিসপ্লে প্রবলেম, দেখুন প্রবলেমটি ডিসপ্লে প্রবলেম। তো বন্ধুরা, চলুন এলইডিটা খুলে নিয়ে দেখি আসলে প্রবলেমটি কি। তো বন্ধুরা, আমি এলইডিটা খুলে নিয়েছি বন্ধুরা, দেখুন। তো আমি এই যে নেগেটিভ লাইনটি কানেক্ট করে ভোল্টেজ দিয়ে দেখবো যে আসলে ভোল্টেজ কোনো প্রবলেম আছে কিনা বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের ভোল্টেজ দেখাই, দেখুন ভিসিসি 12 ভোল্ট ওকে। ভিসিসি 12 ভোল্ট ওকে থাকবে, তাছাড়া তো আর ওই সিমটম আসবে না। ভিসিসি 12 ভোল্ট, জুম করে নিয়ে দেখাই বন্ধুরা আপনাদের। ভিসিসি 12 ভোল্ট, এভিডি 14.9 অর্থাৎ 15 ভোল্ট ওকে। তারপরে আপনার ভিজিএস 28 ভোল্ট ওকে। তারপরে দেখুন ভিজিএল -7 ভোল্ট, এটিও ওকে বন্ধুরা। তারপরে তো বন্ধুরা, ভিকম 6.6 ভোল্ট ওকে। তো দেখুন বন্ধুরা, সব ভোল্টেজ ওকে আছে, তারপরেও কেন এমন হয় সেটি মূলত আমরা দেখব। গামা সেকশনের ভোল্টেজ দেখব 14 ভোল্ট গামা। তারপরে হচ্ছে 13 ভোল্ট, এটিও ওকে। তারপর দেখুন 11.4, তারপরে 10.5, এটিও ওকে। তারপরে দেখুন 9.6, এটিও ওকে। তারপরে দেখুন 7.8, এটিও ওকে। তারপরে 7.5, এটিও ওকে। 6.7, এটিও ওকে। 6.4, এটিও ওকে। 4.5, এটিও ওকে বন্ধুরা। তারপরে 3.7, এটিও ওকে। 2.8, এটিও ওকে। 0.5, এটিও ওকে। তো বন্ধুরা, গামা ভোল্টেজ অল ওকে। গামা, ভিজিএল, ভিজিএস, ভিকম এগুলা সব ওকে বন্ধুরা। তাহলে এর প্রবলেমটি আসলে কোথায়? এই কি প্রবলেমটা কি? কি প্রবলেম তাহলে হতে পারে বন্ধুরা? তো আর কি দেখবো আমরা? সব ভোল্টেজই ওকে দেখায় বন্ধুরা। দেখুন সিকেবি, কিন্তু এটি হিট হচ্ছে বন্ধুরা, চরম দেখাচ্ছে। তো বন্ধুরা, শর্ট মাপবো, আমি লাইনটি খুলে নিচ্ছি বন্ধুরা। মিটার দিয়ে এখন শর্ট
চলুন দেখি আসলে ঠিক আছে। এটা গ্রাউন্ডের সঙ্গে গ্রাউন্ড শর্টই দেখাবে। এবিডি এবিডি ঠিক আছে বন্ধুরা, এবিডি ঠিক আছে। আসলে বন্ধুরা প্যালেন সারতে হলে খুব ধৈর্যের দরকার। ভিজিএইচ ঠিক আছে, ভিজিএইচ ঠিক আছে, কোনো প্রবলেম নেই। তারপরে দেখুন ভিজিএল, এটা ঠিক আছে বন্ধুরা, কোনো প্রবলেম নেই। তারপরে ভিকম, এটা ঠিক আছে। আচ্ছা গামা সেকশনে দেখি, গামা ভোল্ট এটি ওকে, এটি শর্ট নেই। তারপরে এটিও শর্ট নেই বন্ধুরা, এখানেও শর্ট নেই, সব ঠিকই আছে বন্ধুরা। এসিএলএসডিও শর্ট নেই, দেখুন এসিএলএসডি শর্ট নেই, দেখুন বন্ধুরা। এটি দেখুন একটি ক্যাপাসিটর শর্ট দেখাচ্ছে বন্ধুরা, এই দেখুন শর্ট দেখাচ্ছে। রিমোটে ধরলে তাও শর্ট দেখাচ্ছে এই ক্যাপাসিটরটি। তো আমরা দেখবো যে আর কোনটি শর্ট দেখায়। তো এটা কত পার্সেন্ট শর্ট সেটি দেখবো বন্ধুরা। এটি দেখুন 2.3 2.3% শর্ট। আর এই মোড়ে হচ্ছে গ্রাউন্ড, এটা দেখুন 6 পয়েন্ট দেখাচ্ছে বন্ধুরা। তো আমরা দেখবো যে আসলে কোন ক্যাপাসিটরটা মূলত শর্ট। এটা শর্ট নেই, এটা শর্ট নেই, এগুলো শর্ট নেই, এটা শর্ট নেই, এইটি শর্ট দেখাচ্ছে বন্ধুরা। দেখুন 1.7 1.7 শর্ট দেখাচ্ছে বন্ধুরা। তো মূলত এই দেখুন এই ডিভিডি, এইটি শর্ট বন্ধুরা, এই ডিভিডি শর্ট। ডিভিডি কোথায় থেকে শর্ট মূলত আমরা সেটাই বের করব এবার, যে শর্টটা কোন জায়গায়। ডিভিডি এটিও এটিও 1.5 শর্ট দেখাচ্ছে বন্ধুরা। তাহলে এটি কিন্তু আমাদের দেখাচ্ছে 1.757 দেখায়, 5 দেখায়, 7 দেখায়, এটি আপ ডাউন করে। তো যদি এই জায়গায় 5-7 দেখায় তাহলে মূলত এটি শর্ট না, কারণ শর্ট যেটি হয় সেটি একবারে লো দেখাবে, এই 7 দেখাচ্ছে। তো এটি যদি 7 দেখায়, দেখুন 6-5-7 এরম দেখাচ্ছে, তার মানে এটি আপ ডাউন করছে, এটি শর্ট না বন্ধুরা, এটি শর্ট না, এটা শর্ট না। আর এটি দেখুন 5% শর্ট, 1.5 শর্ট।
তো বন্ধুরা এখন শর্ট কি করে বুঝবো যে কোথায় শর্ট? এটি তো মূলত আসলে শর্টও দেওয়া যাবে না, শর্ট দিলে আইসি কেটে যাবে, কারণ এটি ডিভিডি ভোল্টেজ সরাসরি আপনার এই ইয়ের থেকে ডিসি টু ডিসি আইসির থেকে, তাই শর্ট দেওয়া যাবে না। তো বাই করতে হবে আমাদের যে লো ওহমস সবচেয়ে কোনটা, মূলত কোন ক্যাপাসিটরটা সবচেয়ে লো ওহমস। তো দেখুন আমরা দেখলাম এটি হলো 7, এটা দেখায় 7.5 এরম দেখায়, তাহলে এটি শর্ট না। আর শর্ট যেটা সেটা মনে করেন এই জায়গায় দেখাচ্ছে হলো 5, তাহলে 7, এইটা যদি 7 হয় তাহলে এখানেও 5 হতো, তাহলে শর্ট দেখাতো, কিন্তু আসলে এটি 7 দেখাচ্ছে, এটি শর্ট নয় বন্ধু। এখানে দেখবো আমরা, দেখুন এটি 5-ই দেখায়, এটি কিন্তু 7 না, এটিও 5 দেখাচ্ছে। তো মূলত আমি এই রেজিস্ট্যান্সটি উঠায় দেখবো বন্ধুরা যে শর্টটি ক্লিয়ার হয় কিনা। শর্ট ক্লিয়ার হলে তো ভালো, না হলে আর ওগুলো উঠায় দেখতে হবে। চলুন বন্ধুরা এইটি উঠায় দেখি যে আসলে শর্টটি ক্লিয়ার হয় কিনা বন্ধুরা। আমি একদম উঠায় দিচ্ছি বন্ধুরা, উঠায় দিলাম একদম, একদম উঠায় দিলাম। সুন্দর করে ক্লিন করে দিতে হবে। তো এখন দেখবো বন্ধুরা শর্টটি রিমুভ হয়েছে কিনা। ও মিটার বন্ধ হয়ে গেছে বন্ধুরা, মিটারটি চালু করে নিচ্ছি। এই মোড়ে গ্রাউন্ড বন্ধু, এখন দেখাচ্ছে দেখেন 2 গ্রাউন্ড। না বন্ধুরা আর শর্ট নেই, শর্ট রিমুভ হয়েছে, দেখুন কোনো শর্ট নেই, একদম শর্ট রিমুভ। তো মূলত তাহলে এই ক্যাপাসিটরটাই মূলত শর্ট ছিল বন্ধুরা। এই যে এই ক্যাপাসিটরটা, এই যে এটি মূলত শর্ট ছিল। এই মোড়ে গ্রাউন্ড, এই যে এই মোড়ে গ্রাউন্ড, এই দেখুন এই মোড়ে গ্রাউন্ড, এই মোড়ে ভোল্ট। দেখুন বন্ধুরা আর কিন্তু শর্ট নেই। চলুন এলইডিটা চালু করে নিয়ে দেখি যে প্রবলেমটি সলভ হলো কিনা বন্ধুরা। আমি ছোট করে নিচ্ছি যাতে জুম করা ছিল। বন্ধুরা দেখুন এলইডিটা চালু করে নেব, চালু করে নিয়েছি বন্ধুরা। দেখুন বন্ধুরা আসলে এলইডিটা ক্লিয়ার, আর কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। তো মূলত আসলে ওই ডিভিডি ভোল্টেজটি শর্ট ছিল বন্ধুরা মূলত। তো ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন এবং শেয়ার করে অন্য বন্ধুদের এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন, কারণ তাদের অনেক হেল্পফুল হবে। সবাই যাতে দেখে বুঝতে পারে এবং কিছু শিখতে পারে, তাহলে আমার ভিডিও করা সার্থক হবে বন্ধুরা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।